জ্ঞানীগুণী বিদ্বজ্জনের যে সভা আমাদের সমাবেশ করেছেন এবং আমাদের সামনে যারা আছি আমরা সকলকেই শ্রদ্ধা এবং যথাযোগ্য স্থানে ভালোবাসা জানিয়ে আমি আমার আঞ্চলিক কবিতা স্বরচিত আমার কবিতা পাঠ করছি। কবিতাটির নাম রেখেছি আমি বাঁকুড়া মায়ের ছটপটিয়া ছেলিয়া, লোককবি রবিলোচন ঘোষ। আমি বাঁকুড়া মায়ের ছটপটিয়া ছেলিয়া, বাঁকুড়ার পাশে বদড়া গায়ে থাকি। সকালের রাঙা সূর্য আর রাইতে তারাদের লিয়ে চাঁদের সংসার দেখি। আমি লন্দে ফন্দে থাকি নাই ভাই, কোনোদিন কাউকে আলচা কোথাও কই নাই। ঝুটা কথা কইলে সইতে কিন্তক লারি। একবার আগুনিয়া মাথাটা খেপে গেলে সবাইকে মারামারি করি, বলি দেখ কেমন জ্বলনটা। আমি গতরের জোরে পাথর কাটি, কারু ধন হরিহর মাই লি নাই ভাই। পাড়া গায়ের সব গায়িকার ঘর বানাই, বিয়া ঘরে কনিয়ার বিয়াতে সানাইয়ের সুর বাজাই। আমি বাঁকুড়ো মায়ের ছটপটিয়া ছেলিয়া, সব গাইকে নিয়ে ঘুরে ফিরে কাল কাটি। আমি বাঁকুড়ো মায়ের সুটকা ছেলিয়া বেদম খাইতে পারি, এক পন গড়গড়িয়া পিঠার সাথে 1 কেজি গুড় হাপুস হুপুস মারি। কিংবা ডাইলে ঝালে 1 পন লুচি ওটরাইয়ে 200 পাত বন্ডিয়া গোগ্রাসে গিলি। আমি বাঁকুড়ো মায়ের দামাল ছেলিয়া, লালা কাটিয়ে জল ঘরের মড়ক চাই তুলি। টুসু ভাদু গানের ঝংকার তুলে ভাঙ্গা মনের দুয়ার খুলি। সমাজের গন্ডগোলিয়া ছেচড়া বেহায়াদের টুটি ধরে বার করি। আমি বাঁকুড়া মায়ের ছটপটে ছেলিয়া, বদড়াতে বাস করি। আলোকে দমাইয়ে আন্ধার আইলিয়ে আমার গা কস কস করে। আমি আন্ধারকে চড়াইয়ে চাপড়াইয়ে টুটিটা চিপিয়ে সকাল করি। আমি লড়বড়িয়া গরু লিয়ে পন্দে ঠেলতে ঠেলতে মাঠে লাঙ্গল বাইতে যাই। ভোগ পাইলে গামছায় আঁচলে মুড়ি মাখিয়ে ফাপড়াই ফাপড়াই খাই। আমি সদা মনের পাতায় রঙিন ছবি আঁকি, বদড়া মাকে বেসম ভালোবাসে বুকের মাঝে রাখি। আমি বাঁকুড়া মায়ের ছটপটে ছেলিয়া, বাঁকুড়ার পাশে বদড়া গায়ে থাকি। ভালো হয়েছে দাদা।